বন্ধুরা, পুরাতন যুগে যখন মানুষের কাছে ঘড়ি ছিল না, তখন তারা এই পদ্ধতির সাহায্যে সঠিকভাবে টাইম জেনে নিতে পারত। জন্য প্রথমে আপনাকে পায়ের চিহ্নের ওপর দাঁড়াতে হবে। এরপর আপনাকে যে মাস চলছে তার উপরে গিয়ে পা রাখতে হবে। উপরে যে সূর্যের আলোয় ছায়া তৈরি হবে, সেই ছায়াটি আপনাকে একেবারে সঠিক টাইম বলে দেবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন আর পেজটা প্রচুর শেয়ার করুন। বন্ধুরা, পুরাতন যুগে যখন মানুষের কাছে ঘড়ি ছিল না, তখন তারা এই পদ্ধতির সাহায্যে সঠিকভাবে টাইম জেনে নিতে পারত। জন্য প্রথমে আপনাকে পায়ের চিহ্নের ওপর দাঁড়াতে হবে। এরপর আপনাকে যে মাস চলছে তার উপরে গিয়ে পা রাখতে হবে। উপরে যে সূর্যের আলোয় ছায়া তৈরি হবে, সেই ছায়াটি আপনাকে একেবারে সঠিক টাইম বলে দেবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করুন আর পেজটা প্রচুর শেয়ার করুন।